গতকাল সন্ধ্যায় রাজধানী সহ দেশের বিভিন্ন জেলার উপর দিয়ে বয়ে গেছে কালবৈশাখী। এতে নষ্ট হয়েছে কৃষকের মাঠের ফসল। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত আছেন যশোর ও সাতক্ষীরার সহকর্মীরা। প্রথমে যাব যশোরে, সেখানে রয়েছেন সহকর্মী ইন্দ্রজিৎ রায়। ইন্দ্রজিৎ, কালবৈশাখীতে আপনার জেলায় ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে জানতে চাইব। ধন্যবাদ ডরিন। কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টির কারণে যশোর জেলার বেশ কয়েকটি উপজেলায় আমরা ধানের যে ক্ষয়ক্ষতির খবর পেয়েছি। এছাড়া অন্য উপজেলাগুলোতে তেমন কোনো প্রভাব পড়েনি বলে কৃষি বিভাগ এবং কৃষকরা আমাদেরকে জানিয়েছেন। তো আমি এই মুহূর্তে আছি যশোর সদর উপজেলার যে সুজলপুর মাঠে। আমরা এখানে এসে দেখছি যে এই যশোর সদর উপজেলার যে বৃষ্টির প্রভাব সেটি কিন্তু খুব বেশি ধানের ক্ষয়ক্ষতি হয়নি। তবে বৃষ্টির কারণে কৃষকদের যে স্বাভাবিক যে ধান ঘরে তোলার যে প্রক্রিয়া সেটি কিন্তু বাধাগ্রস্ত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। যশোরের ঝিকরগাছা, চৌগাছা এবং সারসা উপজেলাতে এই যে ঝড় এবং বৃষ্টির প্রভাব কিছুটা বেশি দেখা গেছে বলে সেখানকার কৃষকরা জানিয়েছেন। এবং এই কৃষকরা তাদের ধান রক্ষা করতে গিয়ে ঝড় এবং বৃষ্টি যখন শুরু হয়, ধান যে রক্ষা করার জন্য, ধানের যে স্তূপ করার জন্য তারা গিয়েছিল। এমন সময় কিন্তু দুইজন কৃষক বজ্রপাতে মারা গেছেন বলে আমরা জেনেছি। এছাড়াও যে শিলাবৃষ্টি এবং ঝড়ের কারণে মৌসুমী যে ফল, আম, কলা এবং যে পেঁপে সহ অন্যান্য যে আবাদ আছে সেইটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা একজন কৃষকের সঙ্গে কথা বলবো যে এই যে ঝড় এবং বৃষ্টি এর প্রভাব কেমন পড়ছে আপনাদের এই অঞ্চলে, একটু যদি বলতেন। না, বেশি ক্ষয়ক্ষতি হয়নি, ধানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দেখা যাচ্ছে এরকম বৃষ্টি যদি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত হয় তবে একটু ক্ষয়ক্ষতি হয়, এবং সেরকম হয়নি। তো একটু বাতাসের অগ্রতা বেশি ছিল, পেঁপে গাছটা সেমনি সেমনি ভাঙতে পারে। আমাদের ধানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। হ্যাঁ ডরিন, আপনি যেমনটি শুনছিলেন এটি কিন্তু সদর উপজেলার চিত্র আমি যেটি আপনাকে দেখাচ্ছিলাম, এবং কৃষক যিনি বলছেন। এছাড়াও যশোরের চৌগাছা এবং ঝিকরগাছা, সারসা উপজেলার কৃষকরা তাদের যে ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সাতক্ষীরাতে, সেখানে আছেন সহকর্মী শরীফুল্লাহ কায়সার সুমন। ধন্যবাদ ইন্দ্রজিৎ। আমরা এতক্ষণ যশোরের খবর শুনছিলাম। আপনাকে বলে রাখি যে সাতক্ষীরায় বাংলাদেশের যে বৃহত্তম যে আমের চাষাবাদ সেটি কিন্তু সাতক্ষীরায় হয়, এবং সাতক্ষীরার আম কিন্তু রপ্তানি হয় ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন বাজারে। এবার কালবৈশাখী যে ঝড় গতকাল সংগঠিত হয়েছে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তাতে আমের বেশ খানিকটা ক্ষতি হয়েছে। তবে বেশি ক্ষতি হয়েছে ধানে। এখন যে বোরো ধান চাষাবাদ হয়েছে এবং যেটি উঠে যাচ্ছিল কৃষকের ঘরে, সেটি কিন্তু ক্ষতি হয়েছে বেশি। আর এছাড়া আছে সবজি তরকারিতে খানিকটা ক্ষতি হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম চাষাবাদ যেটি পটল, বা বাংলাদেশে সবচাইতে বেশি হয়, সেই পটলে কিছুটা ক্ষতি হয়েছে। এছাড়া বেগুনে চাষাবাদে ক্ষতি হচ্ছে। তবে আমি একটু সরে যে দেখাতে পারি যে এই যে দেখেন ধান যে চাষ হচ্ছে, ধান কেটেছিল কৃষকরা, সেই ধান কিন্তু পড়ে যে বেশ খানিকটা ক্ষতি হচ্ছে। একই সাথে ক্ষতি হচ্ছে এই যে ধানগুলো কাটতে পারিনি কিন্তু পাকা, সেগুলোও কিন্তু ক্ষতি হচ্ছে। তো এই অবস্থায় আসলে কৃষকের করণীয় কি, আমরা একটু যুক্ত করছি কৃষি বিজ্ঞানী ডক্টর বাবুল আক্তার। তিনি আমাদেরকে জানাবেন কৃষকরা এই অবস্থা, আসলে যে ধান পড়ে গিয়েছে এবং এই যে কাটতে পারিনি, এই যে কালবৈশাখী ঝড়ে ক্ষতি হলো, এই অবস্থায় কৃষকরা কি করবে এই মুহূর্তে? আসলে আমাদের দক্ষিণ অঞ্চল একটু প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা। আমি আমাদের কৃষক ভাইদের বলবো যে স্বাভাবিকভাবে আমাদের এপ্রিলের শেষের থেকে এবং মে মাসে কিন্তু আমাদের প্রাকৃতিক দুর্যোগটা বেশি হয়। আমরা যদি এটাকে অ্যাভয়েড করতে চাই তাহলে আমাদের যে স্বল্প জীবনকালের যে জাতগুলি আছে এবং যেটা লজিং রেজিস্ট্যান্ট, হেলে পড়ে না, সেই ধরনের জাতগুলি চাষ করা, এবং ডিসেম্বরের মধ্যে যদি আমরা ট্রান্সপ্লান্টিং, রোপণের কাজটা শেষ করে ফেলতে পারি, তাহলে কিন্তু আমরা এপ্রিলের আগেই কিন্তু আমরা ধানটা করতে পারবো। এখন যে পর্যায়ে আছে আমাদের কৃষক ভাইরা, সেক্ষেত্রে যেখানে 80% ধান পেকে গেছে সেখানে কিন্তু কেটে ফেলতে হবে। এবং আমাদের কৃষক ভাইদের আরেকটা পরামর্শ, ধান কেটে
যেন মাঠে না রাখি। বৃষ্টি হলে কিন্তু অনেক আপনার ফলনের ক্ষতি হবে। আর আরেকটা জিনিস কৃষকদের যখন চাষ করা হয় তখন কিন্তু যেন ইউরিয়া সারটা পরিমিত মাত্রায় দেওয়া হয়। পরিমিত মাত্রায় দিলে হবে, যদি একটু বাতাসও হয় তাহলে কিন্তু হেলে পড়বে না। সেক্ষেত্রে আমাদের কৃষক ভাইরা কিন্তু যে হেলে পড়ার যে ক্ষতি হয় প্রায় 5 থেকে 10% যে ফলনের ক্ষতি হয়, সেটা কিন্তু আমাদের কৃষক ভাইরা কিন্তু এখান থেকে ব্যাক করতে পারবে। আর একটা জিনিস, যে যদি কোনো মাঠে পানি যুক্ত থাকে সেখানে কিন্তু ধানটা তুলে নিয়ে আসে শুকনো জায়গায় কিন্তু শুকায় ফেললে আমার কৃষক ভাইরা যে আর্থিক ক্ষতি হবে থেকে পরিত্রাণ পাবে। হ্যাঁ, যে যেমনটি শুনছিলেন যে কিভাবে এই আর্থিক ক্ষতি থেকে পরিত্রাণ পেতে পারে কৃষকরা। এই ছিল সাতক্ষীরার সর্বশেষ। আমরা চলে যাচ্ছি স্টুডিওতে। ডরিন, এই ছিল সর্বশেষ। সুমন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।